ওয়াও, আমাদের আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ডাউকির অভিজ্ঞতা। 23 তারিখ মানে 23শে ডিসেম্বর 2022 ডাউকি দেখে নিয়ে আমরা চলে গিয়েছিলাম এক নতুন জায়গায়, স্নংপডেং। পুংগট নদীর আপস্ট্রিমে এই দুর্দান্ত জায়গাটি ডাউকির থেকে মাত্র 8 কিলোমিটার দূরে। সময় লাগে কম বেশি 30 মিনিট ডাউকি থেকে। যারা পুংগট নদীর তীরে এক রাত কাটাতে চাইবেন তারা ডাউকিতে নৌকা বিহার করে চলে আসতে পারেন স্নংপডেংয়ে। আজকের এই পর্বে থাকবে আমাদের স্নংপডেংয়ের অভিজ্ঞতা, আর সেই সাথে থাকবে ক্রাং সুরি ওয়াটারফলস, যা আমরা দেখেছিলাম স্নংপডেং থেকে শিলং যাবার পথে পরের দিন। চলুন গল্প শুরু করা যাক। স্নংপডেংয়ে ঢোকার সময় এখানে পার হেড 50 টাকা করে টিকিট নিচ্ছে, আর রাত্রিবাস করতে হলে আই কার্ড কিন্তু মাস্ট। আমাদের আই কার্ড নিল, এখানে লিখে নিচ্ছে, রেজিস্টার করে নিচ্ছে। 3:39 বাজে স্নংপডেংয়ে চলে এলাম। এখানে হোমস্টেও আছে থাকার জন্য। আমরা দেখছি হোমস্টে বা তাঁবু কোনো একটাতে থেকে যাব। সামনে একটা ব্রিজ আছে, ঝোলা ব্রিজ। বেশ জায়গা কিন্তু এটা। আমরা একদম নদীর পাড়ে যাচ্ছি, সেখানে টেন্ট আছে, ওপারেও রয়েছে টেন্ট। ব্রিজটা পেরিয়ে এপারেও আছে। ঘর পাওয়া গেছে। এখানে প্রথমে চেয়েছিল 2500 টাকা, কিন্তু শেষমেশ ডিল ফাইনাল হলো 2000 টাকায়। একদম বেসিক রুম, কোনো অ্যামিনিটিস নেই, অ্যাটাচড টয়লেটও নয়, টয়লেট কমন আলাদা। কিন্তু যেহেতু এখানে অল্প সংখ্যক হোমস্টে রয়েছে, সেজন্য এরা সাংঘাতিক ভাড়া চাইছে আর কি। টয়লেটটা ঠিক কমন সেটা বলা যাবে না, মানে এই যে রুমটা, এই রুমের জন্য একটা বরাদ্দ, আর ওই যে রুমটা, ওই রুমের জন্য আরেকটা বরাদ্দ, কিন্তু টয়লেটটা অ্যাটাচ না, আলাদা। হ্যাঁ, বারান্দা থেকে বেরিয়ে গিয়ে রাইট সাইড। আচ্ছা, মানে কমন নয়, কমন টয়লেট নয়, কিন্তু আমাদের রুমের জন্য যে টয়লেটটা সেটা আমাদের রুমের সঙ্গে অ্যাটাচড নয়, আলাদা। ওই পাশে রয়েছে। রুমটা দেখাচ্ছি চলুন। আচ্ছা, রুম তো দেখাবো, তার আগে দেখে নিন। এই হচ্ছে নদী, আর এই হচ্ছে আমাদের হোমস্টে, এই হচ্ছে ঘর। জাস্ট একটা ডাবল বেড। এই টিভি চলবে কিনা জানি না। আর কিছু নেই ঘরে, মানে আর কিছুই নেই, জাস্ট এই ঘরটাই, ব্যাস। একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, আরেকটা দেবে, 3টে বালিশ আছে। হ্যাঁ, এবার মালপত্র আনতে যেতে হবে। অপূর্ব জায়গা কিন্তু এই স্নংপডেং। যদি রবি না বলতো তাহলে আমরা মিস করে যেতাম। যাই হোক, কাল ভোরবেলা উঠবো, নদীর মধ্যে যাব, নৌকা চড়বো, ড্রোনও ওড়াবো। এখানটা দেখে নিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা চলে যাব হচ্ছে ক্রাং সুরি। এখানে একটা ফলস আছে, সেটা দেখে জোয়াই হয়ে বিকেলবেলা ফিরে যাব শিলংয়ে। দারুণ সুন্দর একটা সকাল কাটাচ্ছি আমরা এখানে। আজকে 24 তারিখ, 24শে ডিসেম্বর 2022। এখন বাজে সকাল 8:41। সকালটা খুব সুন্দর ছিল এখানে। এখন আমরা ব্রেকফাস্ট করব, ওপরে একটা রেস্টুরেন্ট আছে সেখানে। কালকে ওখানেই রাত্রিবেলা খেয়েছিলাম, ভালোই খাবার দাবার ছিল, একদম ফ্রেশ, ঠিকঠাক। আর খুব সুন্দর চিকেনের ঝোল রান্না করেছিল, তাই তো? হ্যাঁ, পৃথ্বীজিৎ খেয়ে খুব আনন্দ পেয়েছিল। হ্যাঁ। নদীর মাঝে তাঁবু করা রয়েছে, টেন্ট করা রয়েছে, সেগুলোতেও থাকা যেতে পারে। ওই দেখুন, ওখানে টেন্ট করা আছে। আর এখানে বোটিংও হয়। বোটিংয়ের চার্জ বলে দিচ্ছি একটু পরে। আপাতত ব্রেকফাস্ট করে আসি, তারপর আমরা ওখানে যাব। আজকে বোটিং করার ইচ্ছে নেই আমাদের। আজকে এই জায়গাটা একটু কভার করে ওপরে যে ব্রিজটা আছে, ঝোলনা ব্রিজটা আছে, সেটার ওপর যাব। সেটা ক্রস করে ওপারে আবার কতগুলো টেন্ট আছে, সেগুলো দেখে এই জায়গাটা একটু ঘোরাঘুরি করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই হচ্ছে পার্কিং লট। ব্রেকফাস্ট বল দিয়েছে না কাল? ঠিক আছে। এই রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করব।
ब्रेकफास्ट होगा ना? वो बोला था। আমি খেলাম ব্রেড বাটার অমলেট, পৃথ্বীজিৎ খেলো পুরি। পুরিটা কেমন ছিল? ভালো ভালো। আর পুরো পাত খালি দেখতে পাচ্ছেন। তো ও পুরি ভালো বললো, তারপর আমি আবার 1 প্লেট পুরি নিলাম। তার মধ্যে একটা ও খেলো, আমি একটা পুরি খেলাম, সাথে তো ব্রেড বাটার অমলেট ছিলই। এখন ব্ল্যাক কফি বলেছি, আসছে। বোটিং করার সেভাবে ইচ্ছে নেই আজকে আমার আর পৃথ্বীজিতের, তবে হেঁটেই যতটা পারা যায় ঘোরার চেষ্টা করব। এখানে কিন্তু যে হোটেলগুলো রয়েছে সবগুলোই বেসিক, খুবই বেসিক, মানে ঘরের মধ্যে সামান্য অ্যামিনিটিসও কিছু নেই, মানে কাপড় জামা রাখার যে হ্যাঙ্গার সেটাও নেই, আলমারি তো দূরের কথা। সব হোটেলের কিন্তু একই অবস্থা, বাথরুমও খুব একটা যে ভালো তা নয়। সুতরাং এখানে এলে পরে কমফোর্ট লেভেল কিন্তু বেশি ভালো পাবেন না, খুব বেসিক ঘর নিয়ে থাকতে হবে। সব হোটেলে যেটা বলছি একই রকম, সেই মেন্টালিটি নিয়ে কিন্তু আসতে হবে এখানে। এটা কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে 2016 সালে। আর এখানে একটা কিছু লেখা আছে, ফাইন 2000 টাকা। কিসের জন্য সেটা পড়ে বুঝতে পারছি না, কারণ এটা এখানকার স্থানীয় ভাষায় লেখা আছে, স্ক্রিপ্টে ইংরেজি, ভাষাটা স্থানীয়। ওয়াও, দারুণ, অসাম। এখানে কায়াকিংও অ্যাভেলেবল, অনেকেই কায়াকিংও করছে। ব্রিজের এ প্রান্তে চলে এলাম। এ প্রান্তে অনেকগুলো টেন্ট রয়েছে। এই টেন্টগুলো এখানে রয়েছে। জিজ্ঞেস করে বলছি এখানে কত খরচা। এখানে থাকার খরচ হচ্ছে 1000 টাকা পার ডে পার পারসন, তার সঙ্গে ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুডেড। টয়লেট এখানে রয়েছে আলাদা করে করা, কমন টয়লেট। এখানে এলে পরে এই টেন্টগুলোতেও থাকা যেতে পারে। ঘরে থাকার যে সুবিধে সেটা এখানে হয়তো পাবেন না, কিন্তু টেন্টে থাকার একটা আলাদা মজা আছে। এই রিভারের সাইডে ক্যাম্পিং করে টেন্টে থাকার যে মজাটা সেটা নিতেই পারেন। আমি সাজেস্ট করবো যদি এখানে আসেন তাহলে এই টেন্টগুলোতে থাকুন, তাহলে দারুণ মজা পাবেন। এখানে কিন্তু জিপ লাইনও রয়েছে, এই দেখুন এই তারগুলো জিপ লাইনের তার। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে তার লাগানো রয়েছে। ওই পাশের পাহাড় থেকে নদীর ওপর দিয়ে এই পাহাড় অবধি এইখান থেকে জিপ লাইন ছাড়ছে। ওই যে আসছে জিপ লাইন, দেখুন এই যে। গিয়ে জিজ্ঞেস করছি কত খরচ। कितने का है भाई कॉस्ट? 500 अप एंड डाउन। ओके, पर पर्सन 500 টাকা আপ অ্যান্ড ডাউন পার পারসন। এখানে নৌকা চড়ার খরচ হচ্ছে 600 টাকা 45 মিনিটের জন্য। একটা বোটে 4 জন অবধি যেতে পারেন।
আর কায়াক রয়েছে, কায়াকিং করতে পারেন, 500 টাকা প্রতি কায়াক, দুজন যেতে পারবেন একটা কায়াকে। পুরো বোল্ডারের ছাওয়া এই জায়গাটা। আমরা কাল রাতে এইখানেই বোল্ডারের ওপর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 2 ঘন্টা। দারুণ সুন্দর হাওয়া দিচ্ছিল রাত্রিবেলা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, অপূর্ব এক অভিজ্ঞতা হয়েছিল এখানে। মানে স্নংপিডেংয়ে দুটো ভালো রেস্টুরেন্ট আছে মোটামুটি আর কি। একটা হচ্ছে নিচে নদীর ওপরে, এই রেস্টুরেন্টটা, আরেকটা পার্কিং লটের পাশেই, যেখানে আমরা খেলাম। এই নদী আর এই হচ্ছে আমাদের হোমস্টে। ওই ওপরতলার ঘরে আমরা ছিলাম। আমরা রওনা দিলাম ঠিক 10:28। এখান থেকে ক্রাংসুরির ডিস্ট্যান্স হচ্ছে 31 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিটের মতো। রবি যা বলছে রাস্তা মাঝখানে একটু খারাপ আছে, সেই জন্য একটু বেশি সময় লাগে, না হলে রাস্তা ঠিক থাকলে আধ ঘন্টাতেই পৌঁছে যাওয়া যেত। যাই হোক, পাকদণ্ডি দেওয়া রাস্তা, একটু তো সময় লাগবেই। এখানে কিন্তু প্রচুর সুপারি গাছ। এই কাঁচা সুপারিকে এখানকার লোকজন বলে তাম্বুল। আপনি কারো বাড়িতে গেলে অবশ্যই আপনাকে তাম্বুল দেবে সবার আগে, সেটাই এখানকার কালচার। এখন বাজে হচ্ছে 11:40। আমরা একটু ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, গুগল একটু উল্টোপাল্টা দেখাচ্ছিল। যাই হোক, এখানে পার্কিং লটে গাড়ি রাখলাম, এখান থেকে হেঁটে যেতে হবে। এবার কিতনা টাইম লাগেগা জানে মে? 15 মিনিটের মতো লাগবে। 15 মিনিটের মতো? আচ্ছা, এই রাস্তা দিয়ে তো? আচ্ছা, থ্যাংক ইউ। যে কোনো জায়গাতেই ওয়াটারফলস মানে কিন্তু প্রচুর হাঁটা, নেমে যেতে হয় একদম নিচে। এখানেও তার ব্যতিক্রম নয়। নামতে তো সময় লাগবে না, তরতর করে নেমে যাব, ওঠার সময়তেই হবে সমস্যা। বর্ষার সময় এখানে প্রচুর জল থাকে। এখন তো জল একটু কমই হবে, তবে বর্ষায় বা বর্ষার ঠিক পরে এলে অক্টোবর মাস বেস্ট টাইম। তখন কিন্তু এই অঞ্চলে যত ঝর্ণা আছে সবগুলোই দুর্দান্ত থাকে। তো রেকমেন্ডেড, যদি আপনি ঝর্ণা দেখতে চান তাহলে কিন্তু অক্টোবর মাসের ফার্স্ট উইক বা সেপ্টেম্বরের লাস্ট উইক, এই সময়টাকে চুজ করুন। তখন এত ধুলোও থাকবে না, চারদিক প্রচুর সবুজ থাকবে। সেটাই কিন্তু বেস্ট টাইম শিলং ঘোরার, না আমার তাই মনে হয়। কিন্তু তখন বৃষ্টি হয় যখন তখন। হ্যাঁ, তো বৃষ্টি হোক, একটু বৃষ্টি সহ্য করে আসবেন আপনারা, কিন্তু তখন দারুণ লাগবে, তখন সবুজ থাকবে। হ্যাঁ, সবুজ থাকবে, আবার বৃষ্টির সঙ্গে 2-4টে জোঁকও ফ্রিতে পাওয়া যাবে। এই সমস্ত হ্যাঁ, ব্যাপারগুলো আছে। জোক তো জোক কামড়ালে কি হয়? হ্যালো, হাই। যদিও জোঁক নিয়ে যোগ করা উচিত না, হ্যাঁ, ওই আর কি বর্ষাকালে থাকে। আচ্ছা, আমাদের কালার কম্বিনেশনটা খেয়াল করেছেন? ও, এখানে জিপ লাইনও রয়েছে। টিকিট হচ্ছে 50 টাকা প্রতিজন বড়দের, আর ছোটদের হচ্ছে 30 টাকা প্রতিজন। এখানে ওপরে যে নদীটা বইছে সেটা, আর ফলসটা এখান থেকে শুরু হচ্ছে, আরও নিচে গেলে ফলসের ভিউটা পাওয়া যাবে। এটা অ্যাকচুয়ালি হাফ অবধি এলাম। এই যে এটা হচ্ছে ফলসের টপটা, ওখানে গেলে ফলসের ভিউ পাওয়া যাবে তার একটু নিচুতে। এই হচ্ছে নদীটা, এই নদীটার নাম হচ্ছে মেওয়া, পাহাড়ি নদী, খুব সুন্দর।
এমারেল্ড কালারের জল। এখানে বোটিংও করা যেতে পারে। রেট কিतना है रेट कितना लेते हो हाउ मच 200 Yes. how many minutes 15. 15 minutes and how many people 4 people Yes. আচ্ছা এবার আমরা নিচে নামছি। ওয়াও, নিচে জলের রংটা অদ্ভুত নীলচে, এত সুন্দর জলের রং, আনইম্যাজিনেবল। দেখুন জাস্ট অ্যামেজিং। দেখুন একবার জলের রংটা দেখুন আর ওয়াটারফলসটাকে দেখুন, অভূতপূর্ব। অপূর্ব লাগলো এই ক্রাংসুরি ফলস। বর্ষার সময় এখানে বন্ধ থাকে যেটা শুনলাম, কারণ প্রচুর জল থাকে বলে সিকিউরিটির জন্য বন্ধ করে দেয়। বর্ষার ঠিক পর যেটা আমি একটু আগে বলেছিলাম, অক্টোবরের ফার্স্ট উইক বা সেপ্টেম্বরের লাস্ট উইক বেস্ট টাইম। আর এখানে স্নানও করতে পারেন। স্নান করার জন্য যদি জামা কাপড় নিয়ে আসেন, এক্সট্রা তাওয়াল নিয়ে আসেন, এক্সট্রা তোয়ালে নিয়ে আসেন, তাহলে কিন্তু এখানে দারুণ সুন্দর এনজয় করতে পারবেন সুইমিং। লাইফ জ্যাকেটও ওপরে পাওয়া যায়, সেটা নিয়ে এসে সুইমিং করবেন, এখানে দারুণ এনজয় করবেন। আমাদের ওপরে আসতে সময় লাগলো 11 মিনিট আর নামতে সময় লেগেছিল 6 মিনিট। ম্যাগি নেই মিলেগা? হ্যাঁ, আমরা দুটো ভেজ থালির অর্ডার দিলাম। ভেজ থালি এখানে 130 পার প্লেট, আর অমলেটের কস্ট হচ্ছে 50 টাকা। চালগুলো দেখুন একটু, লোকাল ধানের, একটু লালচে একটু, চিড়ের মতো অনেকটা, তাই না? হ্যাঁ, মানে একদম চিড়ের মতো দেখতে। এই যে একটু সয়াবিন দিয়েছে, একটু চানা দিয়েছে, শিম, আলু ভাজা, ডাল আর একটু স্যালাড। অথবা ये आलू भाजी मिल सकता है? थैंक यू। একটু আলু ভাজি চাইলাম, দেবে। ভালো কিন্তু চালটা দেখতে সামান্য একটু স্টিকি, কিন্তু খারাপ নয়। আমরা একটা আনারস নিলাম, এদিকের আনারস কিন্তু দুর্দান্ত টেস্টি। এই দেখুন, অর্ধেকটা প্যাক করে নিয়েছি আর বাকি অর্ধেক এখন খাবো। দেখা যাক খেয়ে। এই দিকের আনারসের কথা আমি প্রচুর শুনেছি। অপূর্ব। মেঘালয়ে এলে এই জয়ন্তিয়া বা খাসি হিল এই অঞ্চলে সব জায়গায় আনারস পাবেন, অদ্ভুত টেস্টি আনারস। ও গন্ধ কিন্তু পাইনঅ্যাপেলের ভরপুর। 100 টাকা নিল একটা, অর্ধেক কেটে দেবে না, কিছু করার নেই, পুরোটাই নিতে হলো। পুরো রসালো, খাবারটা ভালোই ছিল। সেই দিন জোয়াই হয়ে আমরা শিলং পৌঁছেছিলাম সন্ধেবেলায়। সেই দিন ছিল 24শে ডিসেম্বর 2022, ক্রিসমাস ইভ।
ক্রিসমাস ইভে শিলং কেমন ছিল তা আগেই শেয়ার করেছি আপনাদের সঙ্গে। যদি না দেখে থাকেন প্লিজ দেখে নিন, উপরের আই বাটনে লিঙ্ক দেওয়া রইল। আজকের ভিডিও এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের পর্বে। আমি শিবাজি, আর আপনারা দেখছেন আমার চ্যানেল এক্সপ্লোরার শিবাজি, সঙ্গে পৃথ্বীজিৎ। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমরা যখনই একটা ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।